হাই ব্রোয়ান, আমি কৌশিক চক্রবর্তী। আজকে আমি আমার জিক্সারের টায়ার চেঞ্জ করছি, হয়তো তোমাদের দেখাতে পারবো। তো এখন টায়ারটা চেক করা হচ্ছে। ফাঁকা টায়ারটা চেক করছো তো, সাইডে কোথা দিয়ে হাওয়া বেরোচ্ছে? হ্যাঁ, আপনি বললেন চেক করে দিতে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন টায়ারটা চেক করা হচ্ছে, যেহেতু এটা টিউবলেস, সাইডে কোথা দিয়ে যাতে হাওয়া না বেরোয় সেই কারণে সাইডগুলো দেখে নেওয়া হচ্ছে। ঠিক আছে, এদিকটা ঠিক আছে, কাকা বলে দিল এটা ঠিক আছে। একটু দেখে দিন। ঠিক আছে, যদি আবার কোনো নিয়ে আবার চলো। যে টায়ারটা ছিল আমি সেম টায়ারই লাগালাম, এমআরএফ, কারণ আমার আগের এমআরএফটা খুব ভালো চললো। তো বছর আগের এমআরএফটা দারুণ চললো। তো প্রায় আমার গাড়িতে এখন 24,000 মতো রান আছে, 24,000 কিলোমিটার চলেছে, কিন্তু এখনো টায়ারটা চলতো। বাট আমি চেঞ্জ করলাম তার কারণে সাইডে ফেটে গিয়েছিল। তো টায়ারটা আমি নিলাম আগে একটা ভাইয়ের দোকান থেকে, এমআরএফেরই মাল, এমআরএফ 140/60 আর 17 টায়ারের নাম্বার। তো আশা করি এটা ঠিকঠাকই চলবে। আর আগের টায়ারটা দেখাই, আমাদের দেখাতে পারবো হয়তো। আগের টায়ারটা বলছিলাম যেটা সাইডে সাইডে ফেটে যাওয়ার কারণে আমি টায়ারটা চেঞ্জ করে নিলাম, কিন্তু টায়ারটা এখনো জবরদস্ত ছিল, এখনো প্রায় 5-7 হাজার ঠিকঠাক চলতো। ঠিক আছে, দেন তোমরা যদি চেঞ্জ করো কখনো, তো প্লিজ এই ভিডিওটা দেখে চেঞ্জ করো। আর এই দাদার দোকানে একটুখানি দেখো, যারা তারকেশ্বরের ছেলে আছে, আশা করবো এখানে এসে চেঞ্জ করবে। এখানে আমি কারণ নিলাম, এই দাদা মেশিনের সাহায্যে টায়ারটা চেঞ্জ করলো, মেশিনের সাহায্যে টোটালি চেঞ্জ করলো, যাতে ঘা ফা না দিতে হয় রিংয়ে। তো টোটালি মেশিনটা দিয়ে হয়তো চেঞ্জ করলে ভিডিওটা দেখাবো, সেই কারণে দাদার দোকানে এসো। আর এমআরএফ বেস্ট, আমার মনে হয় জিক্সারের জন্য এমআরএফ বেস্ট। তো দেখাও নেক্সট কীভাবে টায়ারটা চেঞ্জ করে, আমি ভিডিওটা দেখাই। আর অবশ্যই বলছি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, যাদের জিক্সার আছে তারা হেল্প পাবে হয়তো। সেই কারণে টাটা, বাই।
যেটা বললো আমাকে, তো আজকে যেহেতু ফার্স্ট ডে, টায়ারটা আজকে হাওয়া দিতে হবে 35, দেন কালকের দিনটা 35 হাওয়াতে স্টে করবে। দেন এরপর থেকে যখনই হাওয়া দেবে 10 দিন অন্তর টিউবলেস চাকা চেক করা খুব প্রয়োজন। 10 দিন অন্তর হাওয়াটা চেক করে নেওয়াটা সব থেকে বেটার, তাহলে আর টায়ার ফেটে যায় না। আর হাওয়া থাকবে 40 to 45। ওকে।